ভিশন ওয়াশিং মেশিন আধুনিক জীবনের নতুন মাত্রা, যা সময়ের সাথে সাথে এখন প্রয়োজনও। কিন্তু এই ওয়াশিং মেশিন নিয়ে অনেকেরই আছে নানা রকম কনফিউশন। চলুন কনফিউশনগুলো দূর করে নেই। কাপড়ের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে কি? কালার নষ্ট হয়ে যাবে না তো? ভিশন ওয়াশিং মেশিনে হানিকম্প ইনার ড্রাম থাকায় কাপড়ের কোনো ক্ষতি হয় না ও কাপড়ের উজ্জ্বলতা থাকে নতুনের মতো। বিদ্যুৎ বিল কত আসবে? হঠাৎ বিদ্যুৎ চলে গেলে কি হবে? শুধু কিন্তু বিদ্যুৎ বিল নয়, ভিশন ওয়াশিং মেশিন ঘরে এলে আপনার মাসিক লন্ড্রি খরচও কমে যাবে। কিভাবে? এই ওয়াশিং মেশিনে প্রায় 30টি শার্ট ধুতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা, সাথে হাফ কাপ ডিটারজেন্ট ও লিকুইড সফটনার। আর 1 ঘন্টায় 1 ইউনিট বিদ্যুতের বিল আসবে মাত্র 4 টাকা। অপরদিকে 1 পিস শার্ট ধুতেই লন্ড্রি কমপক্ষে নেয় 20 টাকা। তাহলে কোনটি বেশি সাশ্রয়ী হলো, ওয়াশিং মেশিন না লন্ড্রি? কাপড়ের লুকানো ময়লা গভীরভাবে পরিষ্কার হবে কি? ভিশন ওয়াশিং মেশিনে কাপড়ের ধরন অনুযায়ী আছে 16টি প্রোগ্রাম, তাই যে কোনো কাপড় হবে গভীরভাবে পরিষ্কার। একসাথে অনেক কাপড় ওয়াশ করা যাবে কিনা ও মোটা কাপড় পরিষ্কার হবে কি? ভিশন ওয়াশিং মেশিনের মিক্স অটোমেটিক ফাংশনে 8 কেজি পর্যন্ত বিভিন্ন ধরনের কাপড় ধোয়া যায় খুব সহজে। এছাড়া ভিশন ওয়াশিং মেশিনে রয়েছে ডুভেট অটোমেটিক ফাংশন, যাতে কাঁথা, জিন্স ও কম্বল সহ ভারী কাপড় ধোয়া যায় খুব সহজেই। সঠিকভাবে চালাতে পারবে কিনা? ভিশন ওয়াশিং মেশিনে রয়েছে বিভিন্ন কাপড়ের ধরন অনুযায়ী 16টি অটোমেটিক ফাংশন, ফলে যে কোনো বয়সের মানুষ কাপড় পরিষ্কার করতে পারবে খুব সহজেই। বাসায় ইনস্টলেশনের ঝামেলা হবে কি? ভিশন ওয়াশিং মেশিন ইনস্টল করা এখন কোনো ঝামেলাই না। ভিশন ওয়াশিং মেশিন ইনস্টল করা যাবে আপনার বাসার যে কোনো বেসিন অথবা পানির কলের সাথে। ভিশন ইলেকট্রনিক্স এর আছে এক্সপার্ট সার্ভিস টিম, যারা আপনার বাসায় ওয়াশিং মেশিন ইনস্টল করে দেবে একদম ফ্রি। তাহলে আর কোনো কনফিউশনে না থেকে এবার সিদ্ধান্তটা নিয়ে নিন। ভিশন ওয়াশিং মেশিন ঘরে আনুন, আপনার হাত থাকবে ফ্রেশ, সময় অর্থ দুটোই বাঁচবে, সাথে ময়লা কাপড়ের ঝামেলাও শেষ। ভিশন ওয়াশিং মেশিন সহজেই পরিষ্কার।